একটা আছে, এটা জীবিতই আছে, এই যে লড়তেছে জীবিত। এই যে আরো একটা আসলো দর্শক, লাভ পারতেছে, এটাও জীবিত আছে। খুব আরো একটা আছে, এটাও জীবিত না, এটাও খুব সুন্দর। এদিক দিয়ে এক সাইজ করে দিন। হা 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 হা, দেখা যায় না। এই যে আরো একটি মাছ কিভাবে আসে দর্শক দেখেন। এই দর্শক যে নৌকায় চললাম, এই যে দেখেন নৌকায় আমাদের মাল্লা ভাইরা ভাত খাইতেছেন ইলিশ মাছ দিয়ে। তার মানে নদীতে ইলিশ যেমনি ধরেন তেমনি খাওয়ার জন্য ইলিশ আনছে। আর আমি যে নৌকায় এসে বসলাম, ইনি পরিচিত আমাদের শহর ভাই। এনার সাথে আগে অনেক ভিডিও ধারণ করেছি আমি, মাছ ধরা ভিডিও, ইলিশ ধরার জন্য খুবই পারগত। এই যে অসংখ্য নৌকা দেখতেছেন, এগুলা সব কিন্তু ইলিশ মাছ ধরা নৌকা। এই যে সিরিয়ালি ভাটা ভাই, যে নৌকাটি যাইতেছে ওই নৌকায় আমি ছিলাম, ওইখানের থেকে এই নৌকায় আসিয়া বসলাম আর কি, ভাইজানের নৌকায়। তো যাই হোক, ভাই জাল ফালানোর দৃশ্য আমি দেখাইতে পারিনি আপনাদের, এখন উঠাবো, সেই দৃশ্য দেখাবো। অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটি কন্টিনিউ করার জন্য, কারণ খুব সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর মাছ হইতেছে বর্তমান ইলিশের ভাটায়, মাছের কোনো কম নাই। তাই ভিডিওটি পুরা দেখার জন্য সবাইকেই অনুরোধ করলাম, ভিডিও জুড়ে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। দেখা যায় ভাগ্যের পরীক্ষা, জাল তাহলে অনেক জায়গায় ভাটির দিকে এসেছি, প্রায় 5-6 কিলোমিটার 7 কিলোমিটার মতো ভাটির দিকে আসা আছে। এখন কি আসে না আসে উপরওয়ালাই ভালো জানেন। যাই হোক, দেখতে থাকেন সবাই। আমরা জাল ওঠানোর দৃশ্য সবসময়ই আপনাদের দেখায় থাকি দর্শক, ফালানোর দৃশ্য দেখাই। তার মধ্যে আজকে হয়তো জাল ফালানোর দৃশ্য দেখাইতে পারলাম না, যাই হোক দুঃখিত। উঠানের দৃশ্য কিন্তু আপনাদের সবাইকে দেখাইতেছি। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন, সেই অপেক্ষায় আছি আপনাদের। এই যে দেখেন চতুর্পাশেই চর জায়গা দেখাইলাম, শ্যালো ভর্তি লোক, এগুলো খেতিবাতি করার জন্য আসছিল। যাই হোক, জাল আমাদের ওইটা আছে, মাছ অবশ্যই আসবো, কারণ বাটায় বর্তমান প্রচুর মাছ আছে। যাই হোক, বলতে বলতে ইলিশ আমাদের কিন্তু একটা আসছে দর্শক, দেখেন এই যে সুন্দর ইলিশ, একদম সোনালী কালার। এই দেখেন আরো একটা আছে, এটা জীবিতই আছে, যে লড়তেছে। ফাঁসি জালে মাছ ধরে অনেক মাছ মরেও যায়, কিন্তু এই মাছটা জীবিত আছে। আগের মাছটা মরছে না, এই যে এটাও জীবিত। এই যে আরো একটা আসলো দর্শক, লাভ পারতেছে, এটাও জীবিত আছে। খুব সুন্দর কালার, খুবই সুন্দর। এই আরো একটা আছে, এটাও জীবিত না, এটাও খুব সুন্দর। এদিক দিয়ে এক সাইজ করে দিন। হা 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 হা, দেখা যায় না, সুন্দর যাতে দেখা যায় এরকম করেছিলেন দর্শক। খুবই জীবন্ত মাছগুলা। ইলিশ মাছ তো ভাগ্যের ব্যাপার, সব সময় ধরে না, সব সময় আসে। এই যে একটা আসলো, দুইটা, তিনটা, চারটা, একটার পর একটা এসেই ছিল। আবার কোন সময় অনেক টাইম জাল টাইনা উঠাইলে মাছ আসে না, আসে না, অপেক্ষায় থাকা লাগে। এটা তো মাছ তো ভাগ্যের ব্যাপার, এটা আমিও বলতে পারি না, আপনিও বলতে পারবেন না। পানির নিচে জাল কি হয় সেটা উপরওয়ালা জানে, আর তারা উঠায় জাল, মনে একটা অনুভূতি জাগে যে কি হ্যাঁ এখন মাছ আসতে লাগে, আসবো আসবো, এরকম একটা ভাব নিয়ে কিন্তু আমরা জাল উঠাইতে থাকি। যাই হোক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছে, আপনাদের মতামত প্রকাশ করবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই অবশ্যই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিন। সুন্দর সুন্দর ইলিশ আসতেছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। এই যে খুব জীবন্ত ইলিশ লড়ছড় করতেছে। কোনটা সময় এরকম হয় অনেক ইলিশ এক ভাটায় আসে। যাই হোক, আমাদের জাল মাত্র উঠানো শুরু, অনেক জাল উঠাবার আছে।
কি হয় দেখতে থাকেন। ও হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কথাটি ভুলে গেছি। দর্শক আরো একটি মাছ আছে, এটি কিন্তু আরো সুন্দর। দেখেন কালারটা কি সুন্দর লাগছে, এই কালারটা একদম জীবিত মাছ, কালার হলুদ রঙের। দেখেন তো এই কয়টা মাছের সাথে এর কোনো মিল নাই। এই যে এটা আরো একটা আছে, এটাও একই কালার, যেটাও খুব সুন্দর। যাই হোক, একটার পর একটা একটার পর একটা মাছ আমাদের উপরওয়ালা কিন্তু দিয়ে আছে, মালিকের কাছে সব। আপনাদের নৌকায় উঠে ফার্স্টে আমি বলছিলাম যে আমাদের এই ভাই মাছ ধরার জন্য খুবই পারগত। পিছনে দেখাইতেছি আপনাদের, অনেক দিনের পরিচিত আমার সাথে, ভাইয়ের সাথে আমরা একসাথেই, হয়তো আমি মাছ কিনছি, ভাই মাছ ধরছেন, যার জন্য অনেক দিনের, প্রায় 30 বছর আগের থেকে আমি ভাইকে চিনি, একসঙ্গে উঠা বসা করতাম। সেই নৌকায় বসেই আজকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। এই যে আমাদের আরো একটি মাছ আছে, সুন্দর মাছ, এটাও এই যে দেখাইতেছি, এই যে দেখেন, এটাও কিন্তু কালার খুব সুন্দর। এই সবগুলা মাছই জীবিত, মাত্র প্রথম মাছটা মরা হয়েছিল, আর বাকি যে ইলিশ গুলো আসতেছে সব আমাদের জীবন্ত ইলিশ। আরো জাল উঠানো আছে, এই যে দর্শক আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। যাই হোক, আপনাদের সবার কমেন্টের রিপ্লাই আমি এক এক করে দিব। এই যে আরো একটি মাছ কিভাবে আসে দর্শক দেখেন, এই এই একদম লড়সার লড়সার করতে করতে আসতেছে, খুব সুন্দর লাগছে। এই যে দেখেন কি সুন্দর লাগতো। অনেকেই জিয়ন্ত ইলিশ মাছ দেখতে চান, কাকা জিয়ন্ত ইলিশ দেখাবো, এর চেয়ে ভালো জিয়ন্ত আর কি দেখাবো বলেন। খুব সুন্দর জিয়ন্ত, মানে খুব সুন্দর। এটা আপনাদের মন মতো হলে দৃশ্য অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে। আজকের প্রথম কমেন্টটি করেছেন দীপা ইসলাম। দীপা লিখেছেন সকল প্রশংসা মহান আল্লাহর, ধন্যবাদ আপনাকে, আমরাও তাই বলি। আল্লাহ আমাদের সর্বশক্তিমান, যা হয় আল্লাহর তরফ থেকে হয়। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। ফরহাদ রিজা বলেছেন দারুণ হয়েছে, আশা করি আরও ভালো হবে, ভালো ভিডিও পরবর্তীতে দেখতে পাবো। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। জোবাইর আহমেদ লিখেছেন বিজনি থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ লেখার জন্য। পরের কমেন্টটি করেছেন দিদারুল আলম, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনি লিখেছেন অসাধারণ মাছ ধরার দৃশ্য, কুয়েত থেকে দেখতেছি। যাই হোক, প্রবাস থেকে ভিডিওটি দেখছেন, আপনাকে আরও অসংখ্য ধন্যবাদ অন্তরস্থল থেকে, আরও লিখবেন। তারপরের কমেন্টটি করেছেন সৌদি আরব থেকে ফারুক শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন, তাতে আমরা খুশি হব। ধন্যবাদ আপনাকে, আরও লিখবেন। তারপরের কমেন্টটি করেছেন, আপনি নাম উল্লেখ করেন নাই, এখন নদীর পানির পরিমাণ কি খুবই কম না বেশি? বর্তমান কম, ধন্যবাদ আপনাকে। অজয় দাস লিখেছেন আগরতলা ত্রিপুরা থেকে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, অশেষ ধন্যবাদ, আরও মতামত জানাবেন। অজয় দাস আরও লিখেছেন নাইস, ধন্যবাদ আপনাকে আবারও। তারপরের কমেন্টটি করেছেন মোহাম্মদ আলম, লিখেছেন বাংলাদেশ চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিরাজুল হক আমাদের ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। ডিজিটাল কৃষি উনিও লাইভ অ্যাক্ট দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাকি কমেন্টের রিপ্লাইগুলো পরের ভিডিওতে দিব, ধন্যবাদ। যাই হোক, জাল উঠানো শেষ,
আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ঘুরে লিবো না না হবো। আসসালামু আলাইকুম। ও ভাই পাঠাই যাও। যাই হোক আজকের মতো